আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আমি আসছি আজকে আমার শামীম ভাইয়ের খামার ভিজিট করতে। তো আমি আজকে দেখব যে শামীম ভাইয়ের খামারে কি কি রয়েছে এবং যেগুলো আছে এগুলোর দাম কীরকম। ইনশাআল্লাহ আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম শামীম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। তো আলহামদুলিল্লাহ, আপনার খামারে এখানে কয়টি যে ব্রিডের মুরগি আছে এখানে? আমার এইখানে মূলত এখন 3টি ব্রিডের মুরগি আছে। এই তো আপনার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউরোপিয়ান শর্ট সিল্কি, আর হচ্ছে এই যে একটা ছোটো প্রজাতির, বিশ্বের মধ্যে সবচেয়ে ছোটো প্রজাতির যে মুরগিগুলো, এটার নাম হচ্ছে শেরেমা ব্রিড। এটার মধ্যে আসলে কয়েকটা জাত হয় বা ভ্যারাইটি হয়। একটা হচ্ছে মালয়েশিয়ান সুশেরেমা, আর একটা হচ্ছে নর্মাল। কোয়ালিটি আসলে এক এক ধরনের আছে, কোয়ালিটি ভেদে আসলে এগুলোর নামকরণ হয়। আচ্ছা, আমরা এখানে আরেকটা ব্রিড দেখতে পারতেছি, এটা কি? কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটি মুরগি আছে, এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো কি ব্রাহ্মা? জি জি, সবগুলাই ব্রাহ্মা। আমার টোটাল এখানে 10 পিস ব্রাহ্মা আছে, আর এইখানে আছে 6 পিস আপনার সিল্কি, আর এক জোড়া রানিং সিল্কি আছে আমার লফটে। আচ্ছা, এইগুলোর যদি একটু দাম সম্পর্কে আমার দর্শককে আইডিয়া দিতেন, খুব খুশি হতাম আমরা। তো আপনার কত দিনের বাচ্চাগুলোর দাম জানতে চাচ্ছেন? আচ্ছা, আপনার সিল্কি যদি আমি 1 মাসের বাচ্চা নিতে চাই তো এগুলোর দাম কীরকম পড়বে? সিল্কি 1 মাস বয়সের বাচ্চাগুলোর সম্ভবত আসলে কোয়ালিটি হিসেবে দাম দর ভাবে বিক্রি করে অনেকেই। তো 2500 থেকে 3000 টাকার মধ্যেও সেল করে, আর কোয়ালিটি খারাপ থাকলে হয়তো আরও কমের মধ্যেও পাওয়া যায়। আর যদি এগুলো এই ডিমের মুরগি নিতে চাই তাহলে? ডিমের মুরগিগুলো এগুলো আসলে কোয়ালিটির উপরে, এগুলা আপনার 5 থেকে 8000 টাকার মধ্যেও পাওয়া যায়, বা আরও দাম বেশির মধ্যেও পাওয়া যায়। মানে কোয়ালিটি বুঝে এগুলোর দাম? অবশ্যই। আচ্ছা, এগুলো যে 100% মার্কিং আছে বা কোয়ালিটি, এগুলো বুঝেন কিভাবে? এটা হচ্ছে আসলে আমি ওই সেক্টরে নতুন, আমি শখের বসেই এটা আসলে আমার ভালো লাগে এই হিসাবে আমি শুরু করছি। তবুও আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। যেটা হচ্ছে ইউরোপিয়ান শর্ট সিল্কি, সেটা হচ্ছে আমরা যতটুকু জানি এই যে এখানে 5টা আঙ্গুল থাকে, দেখতে পাচ্ছেন 5টা আঙ্গুল আছে। আর এটার চামড়ার কালার বা নখ সবগুলোই কালো কালার থাকে, এই যে দেখতে পাচ্ছেন নীল বর্ণের। আর এটার আপনার বডিতেও আপনার কালো মাংস, এবং কি এই যে ঠোঁট চোখ সবগুলোই কালো বা নীল বর্ণের মতো হয়ে থাকে। তো এটাই হচ্ছে একটা সিল্কি, ইউরোপিয়ান সিল্কির বৈশিষ্ট্য। আর যেটা হচ্ছে আপনার আমেরিকান, ওইটা আসলে অন্য ধরনের হয়, বা ওইটার কালার কালো হয় না। আর এই যে এখানে ঠোঁটটা সাদা থাকে। এইভাবে আসলে মূলত এটা নির্ধারণ করা যায় বা বোঝা যায় যে কোনটা শর্ট ইউরোপিয়ান সিল্কি কোনটা আর আমেরিকান কোনটা। আচ্ছা, যেহেতু আমরা সিল্কি মুরগির মোটামুটি একটা ধারণা নিলাম যে এগুলো কিভাবে আমরা চিনব, তো এই ছোটো যে একদম জাতটা, এইটা কি? এটা হচ্ছে শেরেমা। আচ্ছা, এগুলা কি কোনো কোয়ালিটি ভেদ আছে? হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ভেদ আছে। এটা আপনার যত আপনার এই যে লেজটা দেখতে পাচ্ছেন উপরের দিকে থাকবে, এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শেরেমা জাতের মুরগি। এটা আমার খুব পছন্দের একটা জাত। তো এটার যে কোয়ালিটিগুলো যেভাবে আমরা চিনে থাকি বা চেনার চেষ্টা করি, সেটা হচ্ছে এই লেজটা দেখবেন, এটা আসলেই যত বড় হবে আস্তে আস্তে এরকম স্ট্যান্ডিং ভালো থাকবে। আর এটা আমাদের একটা ব্রিড আছে কবুতরের ব্রিডের মধ্যে, মুখী কবুতর। এটা যত বড় হবে আস্তে আস্তে এটার ঘাড়ের স্প্রিং করবে বা স্প্রিংয়ের মতো দাঁড়িয়ে থাকবে। এটাই হচ্ছে আসলে মূলত পিওর ব্রিড বা ভালো কোয়ালিটি চেনার উপায়। আর এটার খুবই ছোট আকারের হবে এবং দাঁড়ানোর স্টাইল থাকবে খুব স্মার্ট এবং মুখী কবুতরের মতোই। আচ্ছা, এইগুলা আপনার রানিংগুলা কত করে বিক্রি হয়? রানিংগুলো আসলে আমার এখনও এরকম ধারণা নাই, কিন্তু তারপরেও ভালো একজোড়া আপনার শেরেমা যদি কিনতে চাই তাহলে সর্বনিম্ন 20,000 টাকা লাগবে, যদি ভালো কোয়ালিটির হয়। আর অবশ্যই আরও কম দামের মধ্যেও পাওয়া যায়, সেটা হয়তো আপনার কোয়ালিটি একরকম থাকে না। যদি এগুলো আপনার 1 মাসের বেবি নিতে চাই তাহলে? 1 মাসের বেবি সম্ভবত আপনার 3-4 হাজার টাকার মতো সেল হয়। 3-4 হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এইটার কোয়ালিটি মোটামুটি বুঝতে পারলাম। তো এটার দামও জানলাম। এখন আমরা এখানে যে লাইট ব্রাহ্মা আছে যেটা, এটা একটু আমরা দেখব বা এটার সম্পর্কে একটু দামটা আমরা জানবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি আমার হাতে একটি লাইট কলম্বিয়ান ব্রাহ্মার বেবি আছে। এটার বয়স আনুমানিক প্রায় 3 মাস।
তো আমি যতটুকু বুঝি আসলে নতুন হিসাবে ততটুকু বলার চেষ্টা করব। তো একটি ভালো কোয়ালিটির আপনার ব্রাহ্মার লাইট কলম্বিয়ান ব্রাহ্মার, এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মালার মতো চলে আসছে অলরেডি। তো এটা খুব সুন্দর হবে, আরও যত বড় হবে তত সুন্দর হবে। এবং এই দিক দিয়ে পুরো বডিটাই আপনার সাদা থাকবে। এবং এই যে লেজের দেখতে পাচ্ছেন এখানে কিছু কালো আছে, এটাও একটা মার্কিংয়ের মধ্যে পড়ে। আর আরেকটি হচ্ছে আপনার ভালো কোয়ালিটি চেনার বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটার এইখানে আরও অনেকটি পালক ছিল, আমি সাইডে রাখার কারণে মূলত পড়ে গেছে। তো এইগুলোও আপনার অনেক বড় থাকবে। এবং এই যে পিছনেও দেখতে পাচ্ছেন আরও কিছু ফেদার আছে। তো এইগুলাই। আর এটা এইখানে মালাটা যত স্পষ্ট থাকবে এবং নিচের দিকে যেন কোনো ধরনের কালো স্পটগুলো না থাকে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন মিডল পয়েন্টে এইখান দিয়ে যেন কোনো স্পট না থাকে, তাহলেই সেটা ভালো মার্কিং থাকবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কাছে এরকমের আছে মোটামুটি। আচ্ছা, আমরা এগুলা 1 মাসের বাচ্চাগুলা কীরকম দামে আপনি বিক্রি করেন? এইগুলা আসলে আমি বিক্রি করি না, আমি মূলত শখের বসে এগুলা কালেকশন করছি। তো আস্তে আস্তে শুরু করতে যাচ্ছি। বা আচ্ছা, মোটামুটি যদি একটু দাম সম্পর্কে আমাদের ধারণা দিতেন। তো এটা হচ্ছে 1 মাসের বয়সের যে বাচ্চাগুলো পাওয়া যায়, ভালো কোয়ালিটির বাচ্চা থাকলে অবশ্যই 2500 থেকে 3000 টাকার মধ্যে সেল হয়। আর রানিংগুলো কোয়ালিটি থাকলে আপনার অনেক কমেই পাওয়া যায়, 1500 টাকায় পাওয়া যায়। যদি রানিংগুলো কেউ কিনতে চায় এ সম্পর্কে রানিং এক জোড়া ভালো কলম্বিয়ান লাইট ব্রাহ্মার আপনার ভালো মার্কিংয়ের যদি ভালো কোয়ালিটির এক জোড়া রানিং নিতে চায় অবশ্যই 20,000 টাকার মতো লাগবে।